হ্যালো ভিউয়ার্স এন্ড বন্ধুগণ, নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি পাখির সকল রিংটোন সাউন্ড পাবেন একটি অ্যাপসের মধ্যে। বন্ধুরা, পুরো ভিডিওটি থাকছে এটা নিয়ে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি পাখির রিংটোন পছন্দ করে থাকেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করার পর সিম্পলভাবে ওপেন করার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। এখানে কিন্তু অসংখ্য পাখির রিংটোন, পাখির সাউন্ড পেয়ে যাবেন। যে সকল সাউন্ডগুলো আপনি রিল্যাক্সের জন্য ইউজ করতে পারবেন বা আপনার ফোনে রিংটোন হিসাবে সেট করে নিতে পারবেন। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো আমি যদি একটি পাখির রিংটোন প্লে করি, জাস্ট ক্লিক করে একটু ওয়েট করবেন। লোডিং হয়ে অটোমেটিক্যালি এটা প্লে হবে। শুনতেই পাচ্ছেন, এভাবে আপনি যে কোনো পাখির রিংটোন আপনার ফোনের মধ্যে সেট করতে পারবেন। তো আপনার কাছে যে রিংটোনটি ভালো লাগবে তার পাশে এই আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেট এস রিংটোনের মধ্যে ক্লিক করলে অটোমেটিক্যালি রিংটোন সেভ হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল করতে হলে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে, সার্চ বক্সে সার্চ করবেন বার্ড কল সাউন্ড অ্যান্ড রিংটোন লিখে, তারপর একটি পেয়ে যাবেন। এভাবে খুব সহজে আপনি পাখির রিংটোন ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।